আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অলরেডি একটি গলদা চিংড়ি ধরা হয়ে গেছে, সে সাথে অনেকগুলো মটকা চিংড়ি আছে আজকে আমাদের জালে। তো আজকে খুব ভালো লাগতেছে কারণ বেশি পরিমাণে মাছ দেখা যাইতেছে, আর তখনই বেশি ভালো লাগে যখন বেশি পরিমাণে মাছ পাওয়া যায়। এবং আমাদের জালে মোটামুটি ভালো কিছু ট্যাংরা মাছও পড়ছে আজকে। আর আজকে আমাদের পরিবেশটা অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ, মেঘলা আকাশ, আর সে সাথে অনেকগুলো মাছ পাইছি। জেলেদের মুখে তখনই বেশি হাসি ফুটে যখন বেশি মাছ পাওয়া যায়। তো সে সাথে ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং আপনাদের কাছে আজকে একটা অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য এবং গ্রামীণ পরিবেশ দেখার জন্য। জাতের মাছগুলো দেখলে ভিতরে কম দিছে। প্রচুর না তেলকে ধরতে স্বামী নিয়ে সাইজ করতে। ও সোনিয়া, বই সুতার দ্বারা নিছিলি না, আনছস কি আর এনতে নেই আনছস কি রাখলো ধরে কাফে কইছি জাল গার মু বই আনছস কি আরে আজিয়া আমি যাই মু একলা ধরে কাফে ওই একলা যাই লই মাথা দিয়া যায় নামিয়ে যায়, ওই মাথা দিয়া যায় নামিয়ে যায়। আমরা জাল গাড়লে নামাই দিয়ে ওই মাথা দিয়ে আর কি। এই এনতন দিয়ে অন্য যাইবেন না, তো দিয়ে আমরা ওই জাল গাড়া হইলে এবারে বস্তু নামাই দিয়ে দরকার যদি থাকে এই মাথা দিয়ে যায় ওই দিয়ে যাই গিয়ে বস। এইটা মনে হয় ফারতালে পড়ছে কেন? তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। দেখা হবে আগামী দিনের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।